আপনাদের জন্য সবচেয়ে ভালো সুখবর যেটা আমি যদি বলি, একমাত্র বাটারফ্লাই হাউস থেকেই আপনি স্যামসাংয়ের ওয়াশিং মেশিন কিস্তি সুবিধাতে নিতে পারবেন। বাংলাদেশের কোথাও কিন্তু স্যামসাংয়ের ওয়াশিং মেশিন বা স্যামসাংয়ের কোনো পণ্য কিস্তি সুবিধাতে দেওয়া হয় না। অনেকে স্বাদ থাকলে সাধ্য থাকে না পুরো ক্যাশে কেনার জন্য। যারা এই সুযোগটা নিতে চান আমাদের বাটারফ্লাই হাউসে চলে আসেন। এইভাবে ঘুরে কাপড়টা উপর থেকে নিচে পড়ে। আচ্ছা আচ্ছা। তখন যেই কারণে কাপড়টা হাতে যখন আমরা কাপড় কাচ্ছি সেম এটা উপর থেকে নিচে কাপড়টা পড়তেছে, রাইট রাইট, যে কারণে কাপড়টা ওয়াশটা আরো বেটার হচ্ছে। আপনার বাসায় এটা পারচেজ করার পর কেনার পর আমাদের ইঞ্জিনিয়ার যে ফ্রি সেটআপ করে দিয়ে আসবে এবং একটা ওয়াশ অপশন দেখায় দিয়ে আসবে। ওয়াও। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমি বাংলাদেশের সর্ববৃহৎ বাটারফ্লাই শোরুমে চলে এসেছি। আমার সামনে রয়েছে আমিনুল ভাই। তো আমিনুল ভাই, আজকে তো অনেক ওয়াশিং মেশিনের কালেকশন দেখতে পাচ্ছি। তো এগুলোর আসলে প্রাইস এবং ডিটেল সম্পর্কে আমাদেরকে একটু জানিয়ে দিন। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমাদের ওয়াশিং মেশিনের কালেকশন আপনাদের দেখাবো। আচ্ছা, আমি প্রথম শুরু করছি আমাদের বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এলজি ওয়াশিং মেশিন। আচ্ছা, এলজির আমরা একটু ফার্স্টে দেখবো আর কি, তাই তো? এলজি থেকে আমি প্রথম শুরু করি। আচ্ছা আচ্ছা, আমি যদি আপনাদের দেখাই, আমাদের এখানে আছে এলজি ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। ওকে, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, এলজি টপ লোডিং ওয়াশিং মেশিন। আচ্ছা, এটা হচ্ছে আপনার 7 কেজি ক্যাপাসিটি। 7 কেজি ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা। এলজির মধ্যে আমাদের মিনিমাম সর্বনিম্ন ক্যাপাসিটিটা হয় 7 কেজি থেকে শুরু হয় আর কি। টপ লোডিং এর মধ্যে 7 কেজি থেকে শুরু হয়। আচ্ছা আচ্ছা। এটার মধ্যে আপনার কালার পাবেন এই সিলভার কালারটা, সিলভার কালার এসএসএ বডি করা, এটা অ্যালয় কোটিং করা, যা কখনো মরিচা আর কালারটা চেঞ্জ হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাতে হচ্ছে পৃথিবীর উন্নত প্রযুক্তিগুলো একমাত্র এলজি ওয়াশিং মেশিনে ব্যবহার করছে। তো অনেকে বলে ভাই ওয়াশিং মেশিনে মানে কাপড় রাখলে নাকি অনেক সময় নষ্ট হয়ে যায় বা প্রবলেম হয়, সেক্ষেত্রে না, সেক্ষেত্রে এটা একটা আসলে এই ধারণাটাই চেঞ্জ করছে একমাত্র আমাদের এলজি ওয়াশিং মেশিন। এই ধারণাটা চেঞ্জ করে দিয়েছে। মানে দেখা যায় যে একটু বলি, মানে দেখা যায় যে ব্র্যান্ডের যেসব ওয়াশিং মেশিনগুলো আছে সেগুলোতে এই প্রবলেমগুলো মূলত হয় না আর কি। রাইট। আচ্ছা আচ্ছা, ওকে। আর এটাতে এই কারণে হয় না, কারণ একটা প্রযুক্তি হচ্ছে ড্রামের মধ্যে। এই প্রযুক্তিটা আমি যদি আপনাকে একটু দেখাই, একমাত্র এলজি ওয়াশিং মেশিন এটাকে টার্বো ড্রাম প্রযুক্তি বলে। আচ্ছা আচ্ছা, যা ড্রামটা এক পাশে ঘুরে আর নিচের এই বেসটা আরেকটার বিপরীতে ঘুরে, যে কারণে কাপড়টা থাকে রিঙ্কেল ফ্রি, ভাঁজমুক্ত। আপনার কাপড়টা কখনো কুচকাবে না, ভাঁজমুক্ত থাকবে এবং পারফেক্ট ওয়াশ হবে এবং পরিষ্কার হবে কাপড়গুলো, কাপড়ের কালার, সুতার কোনো প্রবলেম হবে না। একমাত্র এলজি ওয়াশিং মেশিন এটা প্রুফ করে দিচ্ছে। মানে এটা চমৎকার প্রযুক্তি কিন্তু এখানে রয়েছে। জি। তাছাড়াও যদি আরো আমি বলতে চাই, এটাতে আছে ইনভার্টার প্রযুক্তি। অনেকে বর্তমানে ধারণা হয় যারা ওয়াশিং মেশিন ইউজ করে না বা ভয় পায় যে ওয়াশিং মেশিনে বিদ্যুৎ বিলটা বেশি আসে, যে বিদ্যুৎ বিল বেশি আসে কেমন হয় কিনা, এই ধারণাটা চেঞ্জ করছে এলজি ওয়াশিং মেশিন। আচ্ছা আচ্ছা। এতে প্রযুক্তি ব্যবহার করছে ইনভার্টার প্রযুক্তি, যা 36% পর্যন্ত এনার্জি সেভ করবে, কারণ এটা স্মার্ট ইনভার্টার প্রযুক্তি ব্যবহার করছে। ওকে, যা আপনার প্রতি ওয়াশে 67 ওয়াট বিদ্যুৎ খরচ হবে, যা বর্তমান মূল্যে হচ্ছে 47 পয়সা। সুতরাং আপনি যদি প্রতিদিন একটা ওয়াশ করেন 1 টাকার কম বিদ্যুৎ বিল আসবে, যা মাসে অনলি 14 টাকা। সারা মাস আপনি 30 দিন বিদ্যুৎ ওয়াশিং মেশিন ব্যবহার করেন, মাস শেষে আপনার 14 টাকা বিদ্যুৎ বিল আসবে। 14 টাকায় আপনার সব কাপড় শেষ, মানে ধোয়া মোছা শেষ। জি। তো এগুলোর মধ্যে মানে অনেকে বলে ডিটারজেন্ট বেশি লাগে, সেক্ষেত্রে কি বলেন? না, ডিটারজেন্ট আসলে নরমালি আমরা হাতে যেরকম কাপড় কাচি এর থেকে কিছু একটু অল্প পরিমাণ ডিটারজেন্ট ওয়াশিং মেশিনে বেশি লাগে, কারণ এটা ক্যাপাসিটি অনুযায়ী পানিটা নেয়, নিজে ওয়াশ করে সময়টা নেয়, তার যতক্ষণ পর্যন্ত কাপড়টা পারফেক্ট ওয়াশ না হয় তত পর্যন্ত ওয়াশ করে। এই কারণে ডিটারজেন্টের পরিমাণ খুব বেশি না, অল্প পরিমাণেই পার্থক্যটা থাকে। আচ্ছা, তো অফার রয়েছে নাকি অনেক? হ্যাঁ, অফারগুলো একটু বলে দেন। হ্যাঁ, আমাদের আসলেই আমি প্রথমেই বলি, এখন আমাদের ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ খেলা উপলক্ষে আমাদের বাটারফ্লাই হাউসে নতুন অফার চলে আসছে, ডিসকাউন্ট অফার। সেটা হলো আমাদের মিনিমাম ক্র্যাচ কার্ড অফার শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা। আপনার মিনিমাম 7.5% থেকে শুরু করে ম্যাক্সিমাম 50% পর্যন্ত ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন, সর্বোচ্চ 50% পর্যন্ত। আচ্ছা, কিন্তু এখানে এনশিওর আপনি মিনিমাম 7.5% 7.5% ডিসকাউন্ট থাকবে। মানে ক্যাশে যদি কিনেন 7.5% মিনিমাম ডিসকাউন্টটা পাচ্ছেন। এবং আপনি কিস্তি করলেও আমাদের কিস্তি অফার আছে। আপনার আমাদের 3 ভাবে আপনি ওয়াশিং মেশিন কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা। একটা হচ্ছে আপনার নগদ ক্যাশ,
এবং আমাদের নর্মাল কোম্পানির ফর্মাল অনুযায়ী কিস্তি সুবিধা 6 মাসে এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন। ইএমআই এর মাধ্যমে আপনি এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। সেই ক্ষেত্রেও আপনার আমাদের অফারগুলো বহাল থাকবে। আপনার প্রতিটা পণ্যেই আপনার স্ক্র্যাচ কার্ড পাবেন। স্ক্র্যাচ কার্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, তো এটা কিন্তু আপনারা দেখেই ফেলেন, মাত্র 7 কেজির মধ্যে যারা চাচ্ছিলেন 7 কেজি তারা কিন্তু এটা দেখতে পারেন। এটার মধ্যে আবার আপনার হয় এটা 7 কেজি আমি ক্যাপাসিটিতে দেখাইলাম, সেম প্রযুক্তি সেম সিস্টেম, আপনার এটা শুধু কালারটা চেঞ্জ হবে। কালারটা 8 কেজি ক্যাপাসিটি, মানে পুরোটাই সেম, জাস্ট 1 কেজি বাড়বে আর কি। হ্যাঁ 1 কেজি বাড়বে এবং কালারটা চেঞ্জ হবে। আপনি 8 কেজিতে পেয়ে যাবেন ব্ল্যাক কালার অ্যালয় কোটিং করা, যা আপনার মরিচা কালার কখনো চেঞ্জ হবে না। ইনভার্টার প্রযুক্তি সেম প্রযুক্তি, সেম জিনিস থাকে। এখানে আপনি পাবেন আপনার ফ্রন্ট লোড টপ লোডিং এর মধ্যে হচ্ছে আপনার 7 কেজি 8 কেজি 10 কেজি এবং 15 কেজি ড্রাই করতে পারে। হ্যাঁ এটা হচ্ছে ড্রাই হয় 75% ড্রাই হবে। জি 75% পর্যন্ত এয়ার ড্রাই করে দিবে, কাপড়ে কোনো পানি থাকবে না। আপনি বাকি সময়টা আপনি ফ্যানের বাতাস অথবা একটু রোদে দিয়ে আয়রন করে গায়ে দিতে পারবেন। ওকে, এটা হচ্ছে 10 কেজি ক্যাপাসিটি, আপনার ব্ল্যাক কালার ইনভার্টার সেম প্রযুক্তি। ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা একটু বলে দেন। এখন আমি ওয়ারেন্টি গ্যারান্টির মধ্যে যদি আসি, এটা একটা ওয়াশিং মেশিনের মেইন পার্টসই হচ্ছে আপনার মোটর। এই মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে আমাদের কোম্পানি 10 বছর পর্যন্ত। আগামী 10 বছর পর্যন্ত যদি মোটরের কোনো প্রবলেম হয়, কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনি মোটরটা রিপ্লেস করে দিবে। আর 1 বছর পর্যন্ত স্পেয়ার পার্ট যে কোনো প্রবলেম হোক আপনাকে হোম সার্ভিস দিবে। হোম সার্ভিস দিবে 1 বছর পর্যন্ত ফ্রি। আর এটা বড় কথা হচ্ছে আমাদের এখান থেকে আপনি পারচেস করার পর, কেনার পর আপনার বাসায় যে আমাদের কোম্পানির ইঞ্জিনিয়াররা আপনার ফ্রি ইনস্টলেশন করে দিবে এবং একটা ওয়াশ দেখায় দিয়ে আসবে কিভাবে করতে হবে অপারেটিং সিস্টেম। ওকে, এটা কিন্তু খুব সুবর্ণ একটা সুযোগ, কিন্তু মানে আপনার কোনো হ্যাসেল নাই, বাসায় যে ওনারা ফিটিং করে দিবে। জি, এবং এটাতে আরো অনেক অপশন আছে, উন্নত প্রযুক্তি। আমি একবার অপশনগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, এটাতে হচ্ছে আপনি 8টা ওয়াশ অপশনে কাপড়টা ওয়াশ করতে পারবেন। এটা খুব ইজি। এখানে যেরকম আছে ডিটারজেন্ট বক্স, ডিটারজেন্ট এখানে দিয়ে দিবেন। এখানে আপনি সহজে কাপড় দেন, ডিটারজেন্ট হাতে ছিটায়ও দিতে পারবেন বা বক্সে দিলে নিজে নিয়ে নেবে, তারপর আপনি এই ঢাকনাটা লাগায় দেন। মানে এটা কিন্তু হাইড্রোলিক, হাইড্রোলিক করা আছে, যা আপনি খুব সহজেই হাত করবেন না বা কোনো রিস্ক কিন্তু নেমে যাচ্ছে দেখেন। হ্যাঁ, এবং এখানে আপনি ওয়াশ যে কোনো আলাদা আলাদা ওয়াশ অপশন ওয়াশ করা যাবে। যদি আপনার কম্বল হয়, কম্বলের জন্য একটা আলাদা থাকে, আলাদা ওয়াশ অপশন আছে। জিন্স কাপড়ের জন্য আলাদা ওয়াশ অপশন আছে। অধিক গয়না কাপড়ের জন্য, ময়লা কাপড়ের জন্য আলাদা ওয়াশ অপশন, শাড়ি কাপড়ের জন্য আলাদা। যে কোনো একটা ওয়াশ অপশন সিলেক্ট করে আপনি শুধু স্টার্ট দিয়ে আপনি দাওয়াতে চলে যান, আপনি বাজারে চলে যান, আপনার মেশিনে কোনো দেখা লাগবে না, দাঁড়িয়ে থাকা লাগবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ওয়াশ হওয়ার পর আপনাকে সিগন্যাল দিয়ে বন্ধ হয়ে যাবে। ওকে, চমৎকার। তো এটা কি প্রাইস সেম থাকবে? হ্যাঁ, এটা প্রাইস সেম থাকবে না, ক্যাপাসিটি অনুযায়ী প্রাইসটা চেঞ্জ হবে। আমি যদি এখন আপনাকে প্রাইজের ব্যাপারে আসি, যেরকম আমাদের 7 কেজি ওয়াশিং মেশিনের প্রাইসটা হচ্ছে 39,720 টাকা। এখান থেকে আফটার ডিসকাউন্ট দিয়ে আরো কমে যাবে ক্র্যাশ কার্ডের মাধ্যমে। মিনিমাম 7.5% আপ টু 50% পর্যন্ত থাকবে। এছাড়াও আপনি এই নগদ মূল্যের উপর আপনি কিস্তি সুবিধাতে নিতে পারবেন। 6টা ইনস্টলমেন্টে 6 মাসের কিস্তি সুবিধা পাবেন আমাদের ওয়াশিং মেশিন। ওকে, এটা কিন্তু আপনার দেখেন কোরিয়ান টেকনোলজি, কিন্তু ফুললি কোরিয়ান টেকনোলজি। ওকে, সো এরপরে এটার কেমন প্রাইস থাকবে? এটা আপনার 8 কেজি ক্যাপাসিটি প্রাইস হবে 43,140 টাকা। তো ডিসকাউন্ট থাকবে? হ্যাঁ, সেম সিস্টেম, সেম অফারে ডিসকাউন্ট পাবে। যদি মানে কিস্তিতে নিতে চায় যে না আমি আসলে ওভাবে যাব না, ক্রেডিট কার্ডে যাব না, নরমালি চাচ্ছে, তারা কিভাবে নেবে? হ্যাঁ, সেক্ষেত্রেও আমাদের কিস্তি সুবিধা আছে। আপনার নগদ মূল্যে 43,140 টাকার উপর 6 মাস কিস্তি সুবিধা পাবে। মানে ইকুয়ালি থাকবে সেটা? হ্যাঁ, কোনো মানে এক্সট্রা মানে পেমেন্ট করতে হবে না, অতিরিক্ত কোনো টাকা লাগবে না, কোনো অতিরিক্ত ইন্টারেস্ট 0% ইন্টারেস্টে পাবে। প্রথম একটা ডাউন পেমেন্ট জমা দিবে, বাকি যে টাকাটা থাকবে একটা 5টা ইনস্টলমেন্ট হবে। সেই ক্ষেত্রেও আমাদের কোম্পানির অফার পেয়ে যাবে। ক্র্যাশ কার্ডে যদি আপনি 50% আসে 50% কমবে, 10% আসলে 10% কমবে। মানে আগে শুধু ছিল ক্যাশে, এখন কিন্তু আপনার কিস্তি নিলেও কিন্তু ডিসকাউন্ট পাওয়া যায়। হ্যাঁ, ওকে, সো এবারে এটা বলেন। হ্যাঁ, এখন যদি আমি আপনাকে 10 কেজি ক্যাপাসিটিটার প্রাইসটা দেখাই, এটা হচ্ছে 51,180 টাকা। সেম সিস্টেম, সেম অফার, সবকিছুই থাকবে। এরপরে আছে আমাদের যারা একটু কম্বল ওয়াশ করতে চায়, যে আমার বাসায় আমি কম্বল, বেডশিট, বিছানার চাদর, একটু ভারী জিনিস, ভারী জিনিসগুলো ওয়াশ করব, সেক্ষেত্রে আমাদের এলজির মধ্যে 15 কেজি ওয়াশিং মেশিন আছে। ওকে, আপনি এটাতে কম্বলের জন্য আলাদা অপশনই দেওয়া আছে, ট্যাপ ক্লিন অপশন, খুব সহজেই করতে পারবে। এটার প্রাইসটা যদি আপনাকে দেখায় 15 কেজি ওয়াশিং মেশিন, এটা হবে 76,310 টাকা। হ্যাঁ, এটা ক্যাশ, কিস্তি, ক্রেডিট কার্ডের মাধ্যমে, ব্যাংক ইএমআই
তিনভাবেই নিতে পারবে এবং ডিসকাউন্ট অফারও থাকবে ক্র্যাচ কার্ডের মাধ্যমে। ওকে, চমৎকার। এখন আমি আপনাদের দেখাবো আমাদের বাটারফ্লাই হাউজে এলজির পাশাপাশি হচ্ছে এখন আপনি স্যামসাং এবং হায়ারের ওয়াশিং মেশিনও পাবেন। এটা ভাই একটু ছোটর মধ্যে যারা চাচ্ছে, হ্যাঁ, যারা একটু সিঙ্গেল ফ্যামিলি হয়, অল্প ইয়ার জন্য আপনার চাই, সেটা হচ্ছে এটা 7.5 কেজি ক্যাপাসিটি, স্যামসাং ব্র্যান্ড, এটাও কোরিয়ান প্রযুক্তি, কোরিয়ান টেকনোলজি, ইনভার্টার প্রযুক্তি। আপনি এটাও দেখতে পারেন, এটাও ওয়াশ পারফরমেন্স খুব সুন্দর, ডায়মন্ড ড্রাম ব্যবহার করছে, ইকো ভাবল অপশন আছে, যা কাপড়টা আপনাকে বেটার ওয়াশের সলিউশন দিবে। স্যামসাং ওয়াশিং মেশিন 7.5 কেজি। আচ্ছা, আর এটাতে আপনার 7 কেজিও হয়, সেম সিস্টেম, একটা 7.5 কেজি আর একটা 7 কেজি। 7 কেজি আপনি 7.5 কেজির প্রাইসটা আপনাকে যদি বলি 29,100 টাকা পড়বে। 29,100 টাকা। আর এটাতেও হচ্ছে আপনার সেম অফার থাকবে। স্যামসাং এর মিনিমাম ডিসকাউন্টটা 6% থেকে শুরু হবে, 6% থেকে আপ টু 50% পর্যন্ত। 50% পর্যন্ত এটা আপনি ক্যাশ কিস্তি দুটোভাবেই নিতে পারবেন। আর আপনাদের জন্য সবচেয়ে ভালো সুখবর যেটা আমি যদি বলি, একমাত্র বাটারফ্লাই হাউস থেকেই আপনি স্যামসাং এর ওয়াশিং মেশিন কিস্তি সুবিধাতে নিতে পারবেন। বাংলাদেশের কোথাও কিন্তু স্যামসাং এর ওয়াশিং মেশিন বা স্যামসাং এর কোনো পণ্য কিস্তি সুবিধাতে দেওয়া হয় না। অনেকে স্বাদ থাকলে সাধ্য থাকে না পুরো ক্যাশে কেনার জন্য, যারা এই সুযোগটা নিতে চান আমাদের বাটারফ্লাই হাউজে চলে আসেন। মানে দেখা যায় যে আপনি যখন স্যামসাং এর একটা শোরুমে যাবেন তখন কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে হয়তো নিতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে নিতে পারবেন। আমাদের নরমালি কিস্তি সুবিধাতে একমাত্র বাটারফ্লাই হাউজে আপনি স্যামসাং এ আপনার পছন্দের পণ্যটা নিতে পারবেন। ওকে, যারা আরেকটু বড়র মধ্যে চাচ্ছিলেন, আরেকটু বড়র মধ্যে হয়, এটা 9 কেজি হয়, 9 কেজি এবং 10 কেজি। এটা কত কেজি থাকবে? এটা থাকবে 7 কেজি। 7 কেজি। আর এটা প্রাইসটা হচ্ছে 28,200 টাকা। ওকে, আপনার ক্যাশ কিস্তি দুটোটাই করতে পারবে, আপনি ক্র্যাশ কার্ড অফারটাও পাবে। আচ্ছা আচ্ছা। এরপরে যদি আসি, এটা হচ্ছে 10 কেজি, এটা হাইড্রোলিক সিস্টেম আছে, এটা কিন্তু হাইড্রোলিক, এটাও হাইড্রোলিক, স্যামসাং কোরিয়ান ব্র্যান্ড, উন্নত প্রযুক্তি, অধিক অপশন এটাতে দেওয়া আছে। আর এটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ডায়মন্ড ড্রাম একটা প্রযুক্তি ব্যবহার করছে। আচ্ছা আচ্ছা, ওকে। ডায়মন্ডের একটা প্রলেপ ব্যবহার করছে যা আপনার কাপড়টাকে রাখবে একবারে সিল, সতেজ কাপড়ে, হ্যাঁ, আচ্ছা, কাপড়টা বেটার ওয়াশ দিবে এই ড্রামটার মাধ্যমে। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, সিলভার এসএস বডি, আচ্ছা, সাদা কালার মধ্যে হবে। আবার সেম 10 কেজির মধ্যে পাবেন আপনি ব্ল্যাক কালার, স্যামসাং ব্র্যান্ডের। হ্যাঁ, ওকে। এটাও আপনার ফুললি অটো, এখানে ডিটারজেন্ট হাতেও দিতে পারবেন বা বক্সে দিলে অটো নিয়ে নিতে পারবে। আর এটা ফুললি অটো, হাইড্রোলিক সিস্টেম করা আছে, খুবই সুন্দর। আপনার কাপড়গুলো যে কোনো একটা অপশনে পরিষ্কার করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। মানে ধরেন আপনার কম্বলও দেওয়া আছে, তয়লা দেওয়া আছে, জামা কাপড় দেওয়া আছে, আপনি জাস্ট আলাদা আলাদা করে প্রত্যেকটা মুড করে নিতে পারবেন। আর এগুলো তো আপনি ইনভার্টার প্রযুক্তি আছে, যা সর্বোচ্চ আপনার 65% পর্যন্ত এনার্জি সেভ করতে পারে সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা। আর স্যামসাং ফুললি আপনার হচ্ছে কোরিয়ান প্রযুক্তি, খুবই সুন্দর একটা ওয়াশিং মেশিন দেখতে পারেন। আর এখন যদি আবার আপনাকে আমি স্যামসাং এর ওয়ারেন্টির ব্যাপারে আসি, এটাও যে মেইন পার্টস মোটরের চেঞ্জ গ্যারান্টি থাকবে 10 বছর পর্যন্ত। 10 বছর, হ্যাঁ। আর 1 বছর পর্যন্ত থাকবে অন্যান্য আদার্স পার্টসের সার্ভিসিং ফ্রি। আর এটা আজকে পারচেজ করার পর আপনার বাসায় যে আমাদের ইঞ্জিনিয়াররা ফ্রি ইনস্টলেশন করে দিবে এবং একটা ওয়াশ দেখাই দিয়ে আসবে। আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে? এটা ওয়ারেন্টিতে যদি আসি, সেটাই বললাম, এটার যে মেইন পার্টস আপনার মোটর রিপ্লেসমেন্ট চেঞ্জ গ্যারান্টি থাকবে 10 বছর পর্যন্ত। 10 বছর। 10 বছরের মধ্যে যদি এটা ড্যামেজ হয় বা নষ্ট হয়, শুধু মোটরটা এটা চেঞ্জ করে নতুন মোটর আপনাকে দিয়ে দিবে। হ্যাঁ, আচ্ছা, ওকে, সুন্দর। হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন আমাদের ওয়াশিং মেশিনের মধ্যে দুইটা মডেল হয়, একটা টপ লোডিং এবং ফ্রন্ট লোডিং। আগে আমি টপ লোডিং নিয়ে আলোচনা করেছি এবং আমার এখানে আপনার ফ্রন্ট লোডিং গুলো নিয়ে কথা বলবো। এখন আমি আমার এলজি ব্র্যান্ড নিয়ে প্রথম শুরু করি, ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি প্রথম এই মেশিনটা যদি দেখাই, ওইটা তো দেখালে আপনার উপর থেকে টপ লোডিং, আর এইটা হয় ফ্রন্ট লোডিং। এটা দরজাটা থাকবে নিচ দিয়ে সামন দিয়ে, আর ওইটা উপর দিয়ে প্রথম দেখাইলাম। আচ্ছা, এখন আমি এটা নিয়ে যদি একটু কথা বলি, আপনার ফ্যামিলি ইউজের জন্য টপ লোডিং ওয়াশিং মেশিন বেস্ট। এবং যদি এর থেকে আর একটু বেটার অপশন চান, আপনার বেটার ওয়াশ অপশন চান এবং কাপড়গুলো আর একটু পরিষ্কার হোক, সব দিক দিয়ে মিলিয়ে আপনার ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন হচ্ছে বেস্ট ওয়াশিং মেশিন। আচ্ছা আচ্ছা। কারণ এটাতে এক্সট্রা কিছু টেকনোলজি প্রযুক্তি ব্যবহার করে যা টপ লোডিংগুলোতে থাকে না। আমি যদি আপনাকে বলি,
আপনার বেবির কাপড়টা ওয়াশ করবেন, বাচ্চা মানুষ বা বাসার কাপড়গুলো হাইজিন ওয়াশ করবেন, জীবাণুমুক্ত করবেন, সেক্ষেত্রে আপনার জন্য আপনার নিতে হবে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। কারণ এতে আছে স্টিম টেকনোলজি, যা স্টিমের মাধ্যমে, ভাস্পের মাধ্যমে আপনার কাপড়টাকে জীবাণুমুক্তভাবে পরিষ্কার করবে 99.99% পর্যন্ত। একমাত্র এলজি ওয়াশিং মেশিন। এটা প্রযুক্তিটা হচ্ছে যেরকম আমি আপনাকে দেখাই, সাধারণত এটার কাপড়টা যদি আমরা ভিতরের অংশে দিই, এখানে দিই, কাপড়টা যখন ড্রামটা এইভাবে ঘুরে কাপড়টা উপর থেকে নিচে পড়ে। আচ্ছা আচ্ছা। তখন যেই কারণে কাপড়টা হাতে যখন আমরা কাপড় কাচ্ছি, সেম এটা উপর থেকে নিচে কাপড়টা পড়তেছে, রাইট রাইট, যে কারণে কাপড়টা ওয়াশটা আরো বেটার হচ্ছে। এবং আপনার এটাতে দেখেন, আপনি এখানে একটা অপশন আছে, আমি যদি আপনাদের দেখেন একটু খেয়াল করেন, ডিরেক্ট ড্রাইভ একটা অপশন আছে, যা ডিডি মোটর। এই মোটরটা সরাসরি ড্রামটা মোটরের উপরে বসানো, বেলবিহীন, যে কারণে আপনি 6 মোশন একটা টেকনোলজি পাবেন, যা আপনার কাপড়টা 6টি ধাপে পরিষ্কার করবে, হাতে ধোয়া কাপড়ের মতো। আমরা যখন নরমালি বাসায় কাপড় ওয়াশ করি, এক এক সময় এক একভাবে কাঁচা দিই, এই মেশিনটা আপনাকে ওই মোশন অনুযায়ী আপনার 6টি ধাপে হাতে দেওয়া কাপড়ের মতো পরিষ্কার করে দিবে। মানে যেমন কাপড় থাকবে সেভাবে ও ডিটেক্ট করে ওভাবে পরিষ্কারটা করবে, রাইট, সেভাবেই করে দিবে। তাছাড়া আমি যদি আবার এখানে আপনি একটা অপশনে দেখাই, যেরকম স্টিম সাইকেল, প্রথমে আমি যেটা বললাম স্টিম টেকনোলজি আছে, এবং বেবি স্টিম কেয়ার অপশন আছে, অ্যালার্জি কেয়ার অপশন আছে, যা প্রতিটা অপশন আলাদা আলাদা ভাবে আপনি কাপড়টা পরিষ্কার করতে পারবেন। এবং এটাতে আছে আপনার হিটার প্রযুক্তি। এটাতে হচ্ছে আপনার হিটার প্রযুক্তি আছে, বিল্ট ইন হিটার, যা আপনার এটা ওয়াশিং মেশিনে ব্যবহৃত পানিটাকে নিজে নিজে গরম করতে পারে। আপনার অধিক ঘন ময়লা কাপড়ের জন্য এটা হচ্ছে বেস্ট অপশন। কাপড়টা আপনার পারফেক্ট ওয়াশ করবে, যত ঘন ময়লা কাপড়ই হোক, আপনার কাপড়টা গরম পানির মাধ্যমে এবং স্টিম অপশন করলে জীবাণুমুক্তভাবে পরিষ্কার করে দিবে। আচ্ছা। এবং এই মেশিনটার মধ্যে আরেকটা অপশন হচ্ছে, এটা আপনি মোবাইলের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। থিংকিউ একটা অপশন আছে, অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে ওয়াশিং মেশিনটা আপনার স্মার্টফোনের ওয়ার্ল্ডে যেখানেই থাকেন জি ওইখান থেকে অপারেটিং করতে পারবেন, আপনার কন্ডিশন দেখতে পারবেন, সবকিছু করতে পারবেন। এখন এটার মধ্যে আমি যদি কালারটা আপনাকে দেখাই, এটা হচ্ছে 8 কেজি ক্যাপাসিটি, সিলভার কালার, এসএস বডি, অ্যালয় কোটিং করা, 8 কেজি ক্যাপাসিটি, 6 মোশন অপশন। আচ্ছা আচ্ছা, 8 কেজির এটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। দেখেন আপনারা, এটা আসলে সেমই থাকবে আর কি। হ্যাঁ, সেমই থাকবে, সেম প্রযুক্তি। এটা 8 কেজি ক্যাপাসিটি, সিলভার কালার। এটার প্রাইস যদি আমি আপনাদের একটু দেখাই, দেখেন এটার প্রাইসটা পড়বে 66,660 টাকা। এখান থেকে আমাদের যে অফারটা আছে, আমার বিশ্বকাপ উপলক্ষে আমাদের ক্র্যাশ কার্ড অফার শুরু হয়েছে। মিনিমাম আপনি 7.5% থেকে ডিসকাউন্ট শুরু হয় আপ টু 50% পর্যন্ত। আচ্ছা, আপনি তার মাঝে যত পার্সেন্ট পান সেটা এখান থেকে কমে যাবে। হ্যাঁ, এছাড়াও আমার আছে এখানে হচ্ছে 8 কেজি ব্ল্যাক কালার। এটার মধ্যে আপনি 8 কেজির মধ্যে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার। এই কালারটা নতুন, ব্ল্যাক না, এটা হচ্ছে কফি টাইপের কালার। কফি টাইপের, আসলে আমি বুঝতে পারছি না, এটা ব্ল্যাকই বলে, নরমালি আমরা ব্ল্যাকই বলি। আর এটা 8 কেজির মধ্যে শুধু আগে একটা কালারই ছিল, এখন এটা রিসেন্টলি আমাদের এটা ইন করছে, লঞ্চ হয়েছে, যে আপনার ব্ল্যাক কালার পেয়ে যাবেন। কালার আমি আসলে আপনারা একটু কমেন্টে জানেন এটা কি কালার আসলে। ওকে, সো এটা কিন্তু খুবই সুন্দর। আর এটার প্রাইসও কি সেম থাকবে? এটার প্রাইসটা সেম থাকবে না, এটা কালারের জন্য হবে, শুধু কালারের জন্য 70,280 টাকায় চলে যাবে। ওকে, হ্যাঁ, চমৎকার। এবং হচ্ছে আবার আমি 9 কেজির মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি 10 ইয়ার্স থাকবে, মানে মোটরের গ্যারান্টি 10 ইয়ার্স। হ্যাঁ, সেম ওয়ারেন্টি গ্যারান্টি। এটা যে মোটর আছে ওটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 10 বছর পর্যন্ত, চেঞ্জ গ্যারান্টি। আর আদার্স অন্যান্য পার্টসে 1 বছর পর্যন্ত সার্ভিসিং ফ্রি, এবং বাসায় ইনস্টলেশন ফ্রি। আপনার কোনো খরচ লাগবে না, আমার ইঞ্জিনিয়ার যে আপনার বাসায় ফ্রি সেটআপ করে দিবে, এবং আপনার ওয়াশ অপশন দেখায় দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, ওকে। তাছাড়াও এখন যদি আমরা 9 কেজির মধ্যে চলে আসি, 9 কেজির একটা মেশিন হচ্ছে হোয়াইট কালার, সাদা কালার, একবার পুরাটাই হোয়াইট। দেখেন খুব সুন্দর একটা মেশিন, খুব সুন্দর একটা মেশিন 9 কেজির মধ্যে। যাদের একটু বড় মেশিন প্রয়োজন হয়, যে আমার একটু 9 কেজি হলে ভালো হয়, কাপড়টা সদস্য বেশি থাকে, তাদের জন্য হচ্ছে এটা। এবং সাদা কালার পছন্দ করে তাদের জন্য আমি যদি এটা আপনাকে বলি, এটার অপশনও সেম অপশন। এটাতে আছে আপনার স্টিম টেকনোলজি, আছে হিটার প্রযুক্তি, বিল্ট ইন হিটার, যা ব্যবহৃত পানিটাকে গরম করবে এবং স্টিমের মাধ্যমে কাপড়টাকে জীবাণুমুক্তভাবে পরিষ্কার করবে 99.99%। ড্রাই অপশনটা কেমন থাকবে? ড্রাই এটা হচ্ছে, আমি যখন টপ লোডিং নিয়ে কথা বলেছি তখন 75% বলছি, কিন্তু এই মেশিনটাকে আপনাকে 80% পর্যন্ত এয়ার ড্রাই করে দিবে। 80%, হ্যাঁ।
এখন অনেকেই বলতে পারে যে আমি 100% ড্রাই অপশন চাই। আচ্ছা আচ্ছা, কিন্তু সেই ক্ষেত্রেও আমার 100% ড্রাই অপশন আছে। আমি যদি আপনাকে দেখাই এই মেশিনটা, আচ্ছা এটা হচ্ছে ওয়াশার ড্রায়ার বলে এটাকে। ওকে, যা হচ্ছে আপনার কাপড়টা 100% ড্রাই করে দিবে। একটা মডেলই আমাদের ড্রাই অপশন হয়। আচ্ছা আচ্ছা, ড্রাই অপশনের কারণে এটাতে আপনি পুরো কাপড়টাই ড্রাই করে বেরোয়, শুকনা কাপড় বেরিয়ে আপনি শুধু আয়রন করে গায়ে দিয়ে নিতে পারবেন। আচ্ছা ওকে, আর ওইগুলোতে করবে হচ্ছে 80%, জাস্ট একটু ফ্যানের বাতাসে এটা শুকিয়ে যাবে। তাছাড়া যে আমার দেখেন এটা 10 কেজি হোয়াইট কালার দেখাইলাম। তো এটা কেমন প্রাইস থাকবে? এটার প্রাইস থাকবে হচ্ছে 72,290 টাকা। আচ্ছা আচ্ছা, 72,290। এখান থেকে আফটার ডিসকাউন্ট পাবে, সেল সার্ভিসগুলো সেম থাকবে। ওকে, তাছাড়া আমার আরেকটা মডেল আসছে নতুন, রিসেন্টলি লঞ্চ করছে, আগে এটা ছিল না। আচ্ছা, আপনার 10.5 কেজি, 10.5 এই মেশিনটাও দেখেন। আর একটু যাদের একটু বড় প্রয়োজন হয়, যে আমার সদস্য একটু বাসায় বেশি, একটু বড় হলে ভালো হয়। ওকে, এটাও এই যে এখানে দেখেন আপনার ডিরেক্ট ড্রাই 10.5 কেজি মেশিন, যা আপনার 6 মোশন অপশন আছে, ইনভার্টার, সবগুলো আবার ইনভার্টার প্রযুক্তি। ডিরেক্ট ড্রাইভের কারণে একটা মোশন তৈরি হয়, 6 মোশন বলে এটাকে। 6টি ধাপে কাপড়টা পরিষ্কার করা। আর আমি যে মেশিনগুলো আপনাকে দেখাইলাম সবগুলাই হচ্ছে ইনভার্টার প্রযুক্তি, যা এগুলাতে বিদ্যুৎ বিল সাশ্রয় করবে হচ্ছে আপনার 67 ওয়াট পর্যন্ত প্রতিটা ওয়াশে বিদ্যুৎ খরচ হয়, যা আপনার ঘন্টায় 1 টাকার কম। এই মেশিনগুলোতে যখন আপনি হিটার ব্যবহার করবেন, হিটার টেকনোলজির জন্য প্রাইজের একটু ডিফারেন্স হতে পারে, খুব বেশি না, তবে মান্থলি 30 টাকা, সর্বোচ্চ 30 টাকা বিদ্যুৎ বিল আসবে এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। ওকে, চমৎকার। এখন আমি আমার ড্রায়ারের প্রাইসটা আমি বলে দিই আপনাকে। 1,410 টাকা হচ্ছে প্রাইস। ওকে, এখান থেকেও আফটার ডিসকাউন্ট থাকবে ক্র্যাচ কার্ডের মাধ্যমে। বিশ্বকাপ খেলা উপলক্ষে যে অফারটা আসছে আমাদের বাটারফ্লাই হাউসে, এই অফারটাই পাবে। আর হচ্ছে সেল সার্ভিস সেম থাকবে। আমি আপনাদের সার্ভিসটা আবারও বলে দিই, আমাদের যে মোটর থাকে একটা ওয়াশিং মেশিনে, মেইন পার্টস হচ্ছে মোটর। এই মোটরের চেঞ্জ গ্যারান্টি থাকবে 10 বছর পর্যন্ত চেঞ্জ গ্যারান্টি থাকবে মোটরে। আর আদার্স অন্যান্য পার্টসের 1 বছর পর্যন্ত ওয়ারেন্টি। এবং আপনার বাসায় এটা পারচেজ করার পর, কেনার পর আমাদের ইঞ্জিনিয়ার যে ফ্রি সেটআপ করে দিয়ে আসবে এবং একটা ওয়াশ অপশন দেখায় দিয়ে আসবে। ওয়াও, তো এখানে কিন্তু আরেকটা পাচ্ছেন 10.5 কেজি, 10.5 কেজি। এটা প্রাইসটা হচ্ছে 83,350 টাকা। আপনার অফারগুলো সেম থাকবে। আচ্ছা, এটা কি ড্রাই কত পার্সেন্ট পর্যন্ত থাকবে? এটাও ড্রাই হবে আপনার 80%, মানে প্রায় সিমিলার। 80% পর্যন্ত এয়ার ড্রাই করে দিবে। আপনার কাপড়ে কোনো পানি থাকবে না। আপনার যে বাকি সাথে বাপটা থাকবে, এটা ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে, আপনি আয়রন করে গায়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা। তাছাড়াও আমার কাছে স্যামসাং এর ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন আছে। ওকে, তো আমরা স্যামসাং এ চলে যাই। চলেন। আচ্ছা, সো এখানে কিন্তু স্যামসাং এর রয়েছে আসলে হিউজ কালেকশন। হিউজ কালেকশন। আমি যদি আপনাকে দেখাই, আমি এখন আমার স্যামসাং এর ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন নিয়ে কথা বলবো। আপনাদের যদি দেখাই, স্যামসাংটা হচ্ছে পৃথিবীর উন্নত প্রযুক্তি, সর্বাধুনিক প্রযুক্তি এবং কোরিয়ান টেকনোলজি ব্যবহার করছে, এবং ইনভার্টার প্রযুক্তি। এটার ভিতরে ড্রামটা হচ্ছে ডায়মন্ড ড্রাম। আমি আপনাকে বলি, ডায়মন্ডের একটা সিল্ক প্রলেপ ব্যবহার করছে, যা কাপড়টাকে আপনাকে আরো মসৃণ রাখবে এবং পারফেক্ট ওয়াশের সুবিধাটা আপনাকে দিবে। কাপড়টা কোনো ক্ষতি হবে না, সুতা এবং কালারের আপনার কাপড়টাকে সুরক্ষা রাখবে, মসৃণভাবে কাপড়টা পরিষ্কার করবে। এবং এটাতে ওয়াশ অপশনগুলো অনেক বেশি দিছে, যা আমি যদি আপনি একটু দেখে নিলে বুঝতে পারবেন। আলাদা আলাদা অপশনগুলো, প্রতিটা অপশনেই আপনি অপারেটিং করতে পারবেন। যেরকম এখানে প্রতিটা অপশন কটন ড্রাই করা আছে, স্টিম টেকনোলজি আছে, সুপার স্পিড ড্রাই, কটন প্লাস, প্রতিটা অপশনে ওল কাপড়ের জন্য, বেবি কেয়ারের জন্য সব। এখানে কিন্তু একটা বড় ডিসপ্লেও দেওয়া আছে, এখানে শো করবে। আপনার সম্পূর্ণ অটো, আপনি যে কোনো একটা অপশনে ওয়াশ করতে পারবেন স্যামসাং ওয়াশিং মেশিন দিয়ে। এছাড়াও এখানে এক্সট্রা একটা অপশন হচ্ছে ইকো ভাওয়াল অপশন দিছে, যা এটাতে ভিতরে যখন আপনি কাপড়টা ওয়াশ করবে, কাপড় পানি এবং ডিটারজেন্ট মিলে একটা ভাবল তৈরি করবে। আপনার ইয়ার মতো পানি ফেনার মতো তৈরি করবে, যা কাপড়টাকে আগে ভিজিয়ে নেবে এবং কাপড় ভিজানোর পর আমরা যখন বালতিতে কাপড় হাতে ওয়াশ করি, কিছুক্ষণ ভিজিয়ে রাখি, সেম এই মেশিনটা আপনার কাপড়ের ময়লা অনুযায়ী কাপড়টা ভিজিয়ে আগে হালকা করে নেবে, তারপর ওয়াশ অপশন শুরু হবে ইকো ভাবলের মাধ্যমে, যে কারণে পাবেন আপনি পারফেক্ট ওয়াশ অপশন। এবং এইটা হচ্ছে ইনভার্টার প্রযুক্তি, যা আপনাকে এনার্জি সেভ করবে 65% পর্যন্ত সর্বোচ্চ এনার্জি সেভ করতে পারবে এই স্যামসাং ওয়াশিং মেশিনটা। এটা কিন্তু খুবই সুন্দর কালারফুল, আপনি দেখেন, এবং 10 ইয়ার্স ওয়ারেন্টি আছে ভিতরে। এটাও কিন্তু 10 বছরের গ্যারান্টি, মোটর গ্যারান্টি পাচ্ছেন। জি, আচ্ছা, 10 বছর পর্যন্ত। এটা
হ্যাঁ, আর এটার প্রাইসটা যদি আমি আপনাকে বলি 8 কেজি স্যামসাং ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন 78,730 টাকা। আচ্ছা, এটা ডিসকাউন্ট কি থাকবে? এটার ডিসকাউন্টও থাকবে আমাদের ক্র্যাচ কাট অফার, বিশ্বকাপ খেলার যে অফারটা শুরু হয়েছে স্যামসাং থেকে শুরু হয় মিনিমাম 6% থেকে। আচ্ছা আচ্ছা, 6% থেকে শুরু হয় আপ টু 50% পর্যন্ত আপনি ক্র্যাচ কার্ডের মাধ্যমে পেয়ে যাবেন। আর এইটা আপনি ক্যাশ কিস্তি দুটোই করতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন। মানে সহজ কিস্তি যেটা, এটা কি আপনাদের শোরুমে এসেই তো পাবে, মানে গাজীপুর এলাকাটার মধ্যে? হ্যাঁ হ্যাঁ, আমাদের এরিয়া ভিত্তিক হচ্ছে, আমার গাজীপুর এলাকার বাসিন্দা হলে, গাজীপুর জেলার মধ্যে হলে আমরা কিস্তি মানে গাজীপুরের যে কোনো জায়গা থেকে আসলেই, আপনারা যে কোনো জায়গা থেকে আসলেই আমরা সহজেই কিস্তি সুবিধা দিতে পারবো। আর যারা হচ্ছে নিতে চায় যে না আমি ভাই পছন্দ হয়েছে, আমাদের ওখানে বাটারফ্লাই শোরুমটা নাই, সেক্ষেত্রে তো তারা নিতে পারবে না? আমরা ডেলিভারি ব্যবস্থা করব, ওনার নিকটস্থ জায়গা পর্যন্ত আমরা ডেলিভারি ব্যবস্থা করে দিতে পারবো, এই সাপোর্টটা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো অনেক ভাই প্রবাসীরা আছে, অনেক প্রবাসীরা আছে ভাই আসলে এসে দেখতে পারে না, না? তো তারা যদি চায় যে না আমি এখান থেকে টাকা পাঠিয়ে দিলাম, আপনারা আমার জায়গা মতো পাঠিয়ে দেন, ওনারা কনফার্ম করবে, আমাদের একটা মিনিমাম করবে, আমরা ওই জায়গায় পাঠিয়ে দিব, পণ্য হাতে পাওয়ার পর বাকি পেমেন্ট আমাদের করবে, কোনো সমস্যা নেই, এটা আমি করতে পারি। আচ্ছা, তাছাড়া এবার আমি আপনাকে যে ওয়াশিং মেশিনটা দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ, এখন যত ওয়াশিং মেশিন দেখাইছি তার থেকে সম্পূর্ণ টেকনোলজি আলাদা। যা আপনার বেস্ট টেকনোলজি হচ্ছে আপনার স্যামসাং এর এই 9 কেজি ওয়াশিং মেশিন, এটা কিন্তু 9 কেজি, এটা হচ্ছে, হ্যাঁ এটাও 9 কেজি। আমি দেখেন গ্লাসটাও কিন্তু খুব অন্যরকম, এটাকে বলে আপনার হচ্ছে অ্যাড ওয়াশ বলে। আচ্ছা আচ্ছা, এটাতে আপনার অ্যাড ওয়াশ অপশন আছে, যা আপনার ডোর ইন ডোর বলতে পারেন সহজ ভাষায়। এটাও কিন্তু আপনার ডায়মন্ড ডাব, আমি যদি আবারও আপনাকে দেখাই, এই যে দেখেন, এটা আমি আগে ভিতরে যদি ডামটা দেখাই, অ্যাড ওয়াশ অপশন। আচ্ছা, যা আপনার এটা প্রযুক্তিটা সম্পূর্ণ ওয়াশিং মেশিন থেকে আলাদা, কারণ প্রতিটা ওয়াশিং মেশিনে একটাই ডোর থাকে। আচ্ছা আচ্ছা, দেখা যায় এটার সুবিধাটা আপনি কি পাবেন, আপনি এখানে কিছু কাপড় দিলেন, কাপড়টা দেওয়ার পর ওয়াশটা শুরু হয়ে গেল, আচ্ছা, কিন্তু পরে কিন্তু ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন গুলো এটা খোলা যায় না। রাইট রাইট, সেই কারণে আপনার বাসায় যদি এক্সট্রা কিছু কাপড় বা আপনার মনে ভুলে মনে হয় যে না আমার আরেকটু লাগবে, বা আপনার যে রয়ে গেল যে আমি আরেকটু কাপড় দিতে পারলাম না, এই কাপড়টা বেশি হলো, সেটা আপনার রানিং অবস্থায় দিতে পারবেন, এখান থেকে দিতে পারবেন। অ্যাড ওয়াশ, একমাত্র স্যামসাং এ অ্যাড ওয়াশ অপশন আছে, যেখান থেকে কাপড়টা আপনি ভিতরে দিয়ে দিতে পারবেন, মানে খুব সহজ একটা ডোর ইন ডোর বলতে পারেন সহজেই। বা আপনার দরজার মধ্যে আরেকটা দরজা আছে অ্যাড ওয়াশ, আপনার কাপড় কিছু রয়ে গেল এখান থেকে দিবেন, কিন্তু এটা না খোলা অবস্থায় এখানে আপনি অ্যাড ওয়াশে দিয়ে দিতে পারবেন, খুব সহজ ফিচার, আসলে ভাবা যায়, কত চমৎকার। আবার এটা তো ইকো ভাবল অপশন আছে, যা কাপড়টা ভিজাবে, ফেনা করবে, কাপড়টা অধিক ঘনময়লা কাপড়গুলো পারফেক্ট আপনি ওয়াশ করতে এবং কাপড়ের কালার এবং সুতারও কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকবে? এটার প্রাইসটা হবে হচ্ছে 9 কেজি ওয়াশিং মেশিন অ্যাড ওয়াশ বলে এটা। আচ্ছা আচ্ছা, অ্যাড ওয়াশের প্রাইসটা হবে 73,300 টাকা। আচ্ছা, আর এটাও আপনার সেম সিস্টেম, আমাদের যে বিশ্বকাপ উপলক্ষে অফারটা শুরু হয়েছে ক্র্যাচ কার্ড, এই ক্র্যাচ কার্ডের মাধ্যমে মিনিমাম 6% থেকে শুরু হবে 50% পর্যন্ত, আপ টু 50% পর্যন্ত, এবং ফ্রি প্রোডাক্টও আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তাছাড়া এটা হচ্ছে ইনভার্টার প্রযুক্তি, হ্যাঁ ইনভার্টার প্রযুক্তি, এটাতেও আছে বিল্ট ইন হিটার প্রযুক্তি, যা আপনার পানির ব্যবহৃত পানিটাকে গরম করতে পারবে, এবং স্টিম টেকনোলজি, যা কাপড়গুলো আপনি জীবাণুমুক্তভাবে বাষ্পের মাধ্যমে পরিষ্কার করতে পারবেন। আমি আমার সম্মানিত ভিউয়ার্সদের উপলক্ষে আবারও বলি, যাদের যে আমার স্যামসাং ওয়াশিং মেশিনটা পছন্দ হয়েছে কিন্তু আমার কাছে এত বাজেট নেই, বা আমার কাছে একটা ক্রেডিট কার্ড এখন নেই, আমি কিভাবে নিব, একমাত্র এই সুবিধাটা আপনাকে আমাদের বাটারফ্লাই হাউজেই দিবে, কিস্তি সুবিধা, সহজ কিস্তি সুবিধা, যা আপনার 6টা ইনস্টলমেন্ট সুবিধার্থে আমাদের যে কোনো স্যামসাং এর পণ্য সহজে কিস্তি সুবিধা, মানে যে কোনো বাটারফ্লাই শোরুম থেকে, যে কোনো বাটারফ্লাই শোরুম থেকে একমাত্র এই প্রথম স্যামসাং এর পণ্য আপনি কিস্তি সুবিধাতে পাবেন আমাদের বাটারফ্লাই কোম্পানি থেকে। বাটারফ্লাই হাউজে চলে আসবেন আপনার, সেক্ষেত্রে একটা প্রসেসিং আছে, আমি যদি আপনাকে বলি, কিস্তি সুবিধাতে যারা নেবেন তাদের লাগবে হচ্ছে এনআইডির ফটোকপি এবং ছবি। আপনার অবর্তমানে যারা টাকা পরিশোধ করবে, আপনার নমিনি হবে বা গ্রান্টার হবে, তাদের ছবি এবং এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, মিনিমাম একটা ডাউন পেমেন্ট জমা দেবেন, বাকিটা হবে 6টা ইনস্টলমেন্টে আপনি এই মেশিনগুলো নিতে পারবেন, বা প্রতিটা প্রোডাক্ট স্যামসাং এর প্রতিটা প্রোডাক্টই আপনি সহজে আপনার সাধ্যের মধ্যে নিয়ে নিতে পারবেন। সো এরপরে ভাই কোনটা দেখবো? এই ছিল আমার স্যামসাং এলজির কালেকশন। এছাড়াও আমার কাছে আসছে বিশ্ববিখ্যাত গ্লোবালি নাম্বার 1 হায়ার ওয়াশিং মেশিন, অনেকেই পছন্দ করে হায়ার, জি, যা আপনি অল্প বাজেট, যে ফ্রন্ট লোডিং মেশিন পছন্দ হয়, আমি লোকাল ব্র্যান্ড নিতে চাচ্ছি না, আমি একটু ব্র্যান্ডের মধ্যে অল্প বাজেটের মধ্যে আমি মেশিন চাচ্ছি, তাদের জন্য হচ্ছে বেস্ট সলিউশন, বেটার সলিউশন হচ্ছে হায়ার ওয়াশিং মেশিন। দেখেন
এখানে আমি টপ হায়ার নিয়ে আসলে কথা বলার কিছু নেই, হায়ার নিয়ে বলার কিছু নেই। এটার ভিতরে ডায়মন্ড র্যাম প্রযুক্তি ব্যবহার করছে, মানে মোটামুটি এলজি স্যামসাং এর মতো কিন্তু অনেক প্রযুক্তি আছে। সেম সিস্টেম, ইনভার্টার প্রযুক্তি, আপনার হিটার প্রযুক্তি সবগুলাই দেয়া আছে। স্টিম সাইকেল, এটার কালারটা আপনি দেখেন খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার। মানে সোজা কথা হচ্ছে যাদের আপনার ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন প্রয়োজন কিন্তু বাজেটটা একটু কম, কেউ লোকাল ব্র্যান্ড নিতে চাচ্ছে না, তারা কিন্তু একটা ভালো একটা টেকনোলজি প্রযুক্তি চাচ্ছে, তাদের জন্য হচ্ছে হায়ার, নিশ্চিন্তে নিতে পারেন। আর হায়ারের একমাত্র ওয়ারেন্টি পলিসিটা হচ্ছে লাইফ টাইম। আপনাকে সারা জীবন দিবে, যতদিন মেশিনটা থাকবে টিকবে। যদি মোটরের কোনো প্রবলেম হয় ততদিন পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস পাবেন। এই একটা সুযোগ হচ্ছে হায়ার ওয়াশিং মেশিনে, যা অন্য কোনো কোম্পানি এটাতে দেয় না। মোটরের লাইফ টাইম গ্যারান্টি থাকবে একমাত্র হায়ারে। কালারটা দেখেন খুব সুন্দর, ইনভার্টার প্রযুক্তি, স্টিম টেকনোলজি, প্রতিটা অপশন আলাদা আলাদাভাবে দেওয়া আছে। 8 কেজি ক্যাপাসিটি, এটা দেখেন খুব কালারফুল এসএস বডি, হ্যাঁ অ্যালয় কোটিং করা, যা কখনো মরিচা বা কালার এগুলাতে কোনো ক্ষয়ক্ষতি হবে। এটার প্রাইসটা যদি আমি আপনাদের দেখাই, এটার প্রাইস হচ্ছে 50,170 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট অফারটা থাকবে সেম, আমাদের বিশ্বকাপ উপলক্ষে যে অফারটা শুরু হয়েছে সেম ডিসকাউন্ট থাকবে। মিনিমাম 7.5% থেকে শুরু হবে, আপনি আপ টু 50% পর্যন্ত ক্যাশ, কিস্তি, ক্রেডিট কার্ড, ইএমআই 3 ভাবেই আপনি নিতে পারবেন সহজেই বাটারফ্লাই হাউস থেকে। ওকে, এটা এখানে আরেকটা সেম প্রযুক্তি, এই একটা কালার হোয়াইট কালার চলে আসছে, সেম প্রযুক্তি। এটা হচ্ছে 7 কেজি, এটা ছোটর মধ্যে চাচ্ছে, হোয়াইট কালার, ইনভার্টার প্রযুক্তি, স্টিম টেকনোলজি সবই আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে 44,140 টাকা। 44,140, ইনভার্টার প্রযুক্তি, মোটরের লাইফ টাইম গ্যারান্টি থাকবে একমাত্র হায়ার। অনেকে বলে যে লাইফ টাইম কতদিন, যতদিন মেশিনটা টিকবে ততদিন, মোটরের শুধু মোটরের লাইফ টাইম যতদিন টিকবে ততদিন আপনাকে আমাদের কোম্পানি সার্ভিস দিবে, ফ্রি দিবে, কোনো এই বিষয়ে কোনো ইয়া নেই। তাছাড়াও আপনার ইনস্টলেশন একবারে ফ্রি, আমাদের ইঞ্জিনিয়ার যে আপনার বাসায় সেটা করে দিয়ে আসবে এবং আপনাকে একটা ওয়াশ দেখাই দিয়ে আসবে। সো আমিনুল ভাই, মানে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে আজকে মোটামুটি অনেক কিছু মানে মানুষ মানে জানতে পারলো ভিডিওটার মাধ্যমে, অনেক টেকনোলজি সম্পর্কে জানতে পারলো ওয়াশিং মেশিনের। সো আপনারা অবশ্যই কিন্তু এই শোরুমটার মধ্যে চলে আসবেন, গাজীপুরে অবস্থিত। হ্যাঁ, আর অ্যাড্রেসটা একটু মানে ক্লিয়ারলি আমি যদি আমার শোরুমের অ্যাড্রেসটা, লোকেশনটা বলি, এটা হচ্ছে গাজীপুর জেলার সর্ববৃহৎ শোরুম। আপনারা যেভাবে আসবেন, গাজীপুর চৌরাস্তা নেমে ঢাকা রোড, ভাওয়াল পয়েন্ট শপিং কমপ্লেক্স, ট্রাস্ট ব্যাংকের নিচতলায় বাটারফ্লাই কোম্পানির নিজস্ব হাউস, কোম্পানির জায়গা, নিজস্ব আউটলেট, গাজীপুরের সর্ববৃহৎ শোরুম। চৌরাস্তা থেকে নেমে ঢাকা রোড, আপনার অনলি 2-3 মিনিটের রাস্তা, এখানে চলে আসতে পারবেন। ভাওয়াল পয়েন্ট শপিং কমপ্লেক্সের নিচতলায় বাটারফ্লাই কোম্পানির নিজস্ব আউটলেট। মানে গাজীপুরের মধ্যে যে কোনো ধরনের সুযোগ সুবিধা কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা, সর্বোচ্চ সাপোর্ট। আর তাছাড়া যদি আপনারা কেউ চান আমার বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার নিকটবর্তী স্থানে আমরা ডেলিভারি ব্যবস্থা করে দিতে পারবো, আপনার কোনো খরচ দেওয়া লাগবে। আর অনেকে আমাদের এখানে অর্ডার করে বিদেশ থেকে, আমরা কিন্তু ডেলিভারি দিয়েও থাকি। কিছু টাকা প্রথমে অ্যাডভান্স করে মিনিমাম অ্যামাউন্ট, বাকিটা পণ্য হাতে পাওয়ার পর আপনার পে করে দিতে হবে। এই সুযোগ সুবিধা আপনাকে ডেলিভারি আমরা নির্দিষ্ট স্থান পর্যন্ত দিতে পারবো। আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। ওকে, তো আপনার কিন্তু অবশ্যই শোরুমটার মধ্যে চলে আসবেন, অনেক অনেক কালেকশন আছে, শুধু মানে ওয়াশিং মেশিন তো না, টিভি, যে কোনো ধরনের আপনার যা লাগবে, ওয়াশিং মেশিন, গিজার, সবকিছু আছে। হ্যাঁ, আর যেহেতু আপনার ওয়াশিং মেশিনের মৌসুমটা চলে আসতেছে, সো আমি বলবো আপনার তাড়াতাড়ি চলে আসেন, কারণ ওয়াশিং মেশিনের প্রাইস বাড়ার একটা সম্ভাবনা থাকে, যেহেতু ডলার রেট বাড়ছে। জি, সো আপনারা অবশ্যই চলে আসবেন। আজকে আমি আর ভিডিওটি লম্বা করছি না, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।